আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এমএস ওয়ার্ডের একটা ডিফারেন্ট এবং ইনোভেটিভ অ্যাপ্লিকেশনস দেখাবো। অনেক সময় দেখতে পাই যে গত 10 বছর বা 20 বছর আগের কোনো সার্টিফিকেট বা কোনো প্রকার ডকুমেন্টস বা কোনো প্রকার দলিলাদি তখন সেটা খুবই পুরাতন হয়ে যায় এবং মাঝে, মাঝে লেখাগুলো বোঝা যায় না। তখন সেক্ষেত্রে খুবই সমস্যা হয় এবং আমরা সেক্ষেত্রে মাঝে, মাঝে দেখা যায় যে স্ক্যান করি বা ফটোস্ট্যাট করি, বাট লেখাগুলো সেম থেকে যায় এবং ক্লিয়ার বোঝা যায় না। তখন কি করব? তখন আমরা যদি এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করি তখন স্পষ্ট আমরা বোঝা যাবে এবং নতুনের মতো করে দেখা যাবে। কিভাবে এটা করা যায় আমরা তা দেখাচ্ছি। প্রথমে আপনাকে কি করতে হবে? আপনি যে ডকুমেন্টসটাকে আপনি পুরাতন ডকুমেন্টসটাকে নতুনের মতো করে উপস্থাপন করতে চান, সেটাকে ইমেজ করে আপনি রেখে দিবেন। ডেস্কটপে বা কোনো জায়গায় রেখে দিবেন। তারপর কি একটা মাইক্রোসফট ওয়ার্ডের ফাইল ওপেন করবেন। তো আমরা একটা ফাইল ওপেন করে নিচ্ছি। এরপর আমি পিকচারটা ডেস্কটপে রেখেছি। আপনারা যেখানে রাখবেন আপনার ইচ্ছামতো রাখতে পারেন। সো আমি পিকচারটা এখানে ইনপুট দিব। ইনপুট কিভাবে দিব? ইনসার্ট মেনু থেকে গিয়ে পিকচারস এ ক্লিক করে আমি ডেস্কটপে পিকচারটা রেখেছি। দেখেন আমি এটা সিলেক্ট করে এখানে নিয়ে আসলাম। ঠিক আছে? দেখেন পিকচারটা একটু আ কালচে বর্ণের দেখাচ্ছে। এখন এটা একেবারে সাদা দেখাবে এবং নতুনের মতো দেখাবে। সো কি করা যায়? প্রথমে আপনি পিকচারসটাকে আপনি ফরম্যাট মেনু থেকে র‍্যাপ টেক্সট এ গিয়ে বিহাইন্ড টেক্সট বা ইন ফ্রন্ট অফ টেক্সট দিবেন। তারপর পিকচারটা আপনি যেকোনো জায়গায় মুভ করতে পারবেন। ঠিক আছে? সো আমি পিকচারটা একটু বড় করে নেই। এটা আপনি আপনার সুবিধার্থে রাখবেন। ঠিক আছে? একটু বড় করে নিলাম। বড় করে নেয়ার পর আমি এই পিক্সেলসটা ফরম্যাট মেনু থেকে গিয়ে কারেকশনস এ ক্লিক করে এখানে অনেকগুলো টেমপ্লেট দেখতে পাচ্ছেন। আপনি যেকোনো একটা নতুনের মতো যে টেমপ্লেট গুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে সিলেক্ট করে আপনি ওকে করে দিবেন। দেখেন একেবারে নতুনের মতো হয়ে গেল, ঠিক না? এখন দেখতে পাচ্ছেন আপনি এখানে একটু কালার, হ্যাঁ, রয়ে গেছে। বা এখানে মাঝে, মাঝে দেখা যায় যে অনেকগুলো পুরাতন ডকুমেন্টস এ দেখা যায় একটু দাগ দেখা যায় বা একটু ফোঁটা, ফোঁটা দাগ দেখা যায়। সেক্ষেত্রে কি করবেন? সেটা তুলে ফেলবেন কিভাবে? দেখেন আমি এই পোরশনটুকু তুলে ফেলবো। সো সেক্ষেত্রে কি করবেন আপনি? আপনি ইনসার্ট মেনু থেকে গিয়ে আপনি শেপ, হ্যাঁ? শেপ এ গিয়ে আমি একটা রেক্টেঙ্গল শেপ নিলাম। নিয়ে এটাকে কি করব আমি? এটাকে আমি সিলেক্ট করে কি করব? দেখেন সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আপনি ফরমেট মেনু থেকে গিয়ে শেপ ফিল এ গিয়ে আপনি কি সাদা সিলেক্ট করে দিবেন। ঠিক আছে? দেখেন কালোটা উঠে গেল না? এখন আপনি এই বক্সটাকে আপনি হিডেন করে রাখবেন। হ্যাঁ? এই বক্সটাকে হিডেন করবেন কিভাবে? এই বক্সের উপরে ক্লিক এই বক্সের উপরে ক্লিক করে আপনি মাউসের রাইট বাটনে ক্লিক করে ফরম্যাট শেপে যাওয়ার পরে লাইনে যাওয়ার পর নো লাইনে দিয়ে আপনি কি করবেন? আপনি ওকে দিয়ে দিবেন। ঠিক আছে? দেখেন যে কালার যে পার্টটুকু ছিল সেটাও চলে গেল। ঠিক আছে? দেখেন এখন একেবারে নতুনের মতো দেখা যাচ্ছে না? এখন এটাকে আপনাকে সেভ করতে হবে। সেভ কিভাবে করবেন? আপনি ফাইল মেনু থেকে গিয়ে সেভ এস, এটা পিডিএফ ভার্সনে সেভ করবেন। ঠিক আছে? ব্রাউজে গিয়ে আমি ডেস্কটপে রাখবো। তারপর এটা পিডিএফ এ সিলেক্ট করে আমি সেভ দিয়ে দিব। দেখেন এখন আমার যে সেই পুরাতন পেজটা দেখেন এখন নতুনের মতো করে কি উপস্থাপিত হলো। সো খুবই একটা ইনোভেটিভ অ্যাপ্লিকেশনস না? সো আপনারা এটা নোট ডাউন করে রেখেন যেন পরবর্তীতে কোনো সমস্যা না হয় বুঝতে। সো যদি আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।